হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে চাঁদের নিচে প্রেম কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের গল্প, শুধু একবার বলো তুমিও আমাকে চাও। আজকের গল্প শুরু করি। কলেজের শেষ বেঞ্চে বসে আছে অর্ণব। প্রতিদিন সুপর্ণাকে দেখত। সুপর্ণা ছিল সেই মেয়ে যার হাসিতে সকালের রোদ ঝলমল করে উঠত। তার চোখ দুটো যেন দুটো তারা, গভীর, রহস্যময়, আর একটু দূরে থেকেও হৃদয় ছুঁয়ে যেত। অর্ণবের জীবনটা ছিল সাদামাটা, কিন্তু সুপর্ণা আসার পর সব রঙিন হয়ে উঠল। প্রথম কথা বলার সাহস পায়নি অর্ণব, শুধু দূর থেকে দেখত। তার বইয়ের পাতায় সুপর্ণার নাম লিখত, মুছে ফেলত। একদিন লাইব্রেরিতে বই পড়তে গিয়ে সুপর্ণা পাশে বসে পড়ল। হঠাৎ সুপর্ণা বলে উঠল, এই বইটা তো আমার ফেভারিট, তুমি পড়ছো? অর্ণবের হৃদস্পন্দন থেমে গেল। সেই থেকে শুরু ছোট ছোট কথা, হাসি, চোখে চোখ রাখা। বৃষ্টির দিনে এক ছাতার নিচে দাঁড়িয়ে অর্ণব বলল, সুপর্ণা, তোমার চোখে যেন আমার সব স্বপ্ন লুকিয়ে আছে। সুপর্ণা লজ্জায় মুখ নিচু করে বলল, বোকা, এসব কি বলো? কিন্তু ভালোবাসা তো লুকিয়ে রাখা যায় না। অর্ণব প্রতিদিন সুপর্ণার জন্য ফুল নিয়ে আসতো, চিঠি লিখত, রাত জেগে তার কথা ভাবত। সুপর্ণাও ভালোবাসত, কিন্তু বলতে পারত না। তার পরিবার ছিল কঠোর, প্রেম মানে না। মাঝখানে ঝড়। গ্র্যাজুয়েশনের পর সুপর্ণার বিয়ের কথা উঠল। একটা ভালো ছেলে, ভালো চাকরি, সব ঠিক। সুপর্ণা চুপ করে রইল। অর্ণব শুনে ভেঙে পড়ল। রাতে ফোন করে বলল, সুপর্ণা, তুমি কি সত্যি বিয়ে করবে? সুপর্ণা কাঁদতে কাঁদতে বলল, অর্ণব, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার বাবা মা, আমি কি করব? অর্ণবের চোখে জল। বলল, আমি অপেক্ষা করব, শুধু একবার বলো তুমিও আমাকে চাও। সুপর্ণা চুপ। ফোন কেটে দিল। পরের দিন থেকে সুপর্ণা অদৃশ্য। ফোন বন্ধ, কলেজে আসে না। অর্ণব পাগলের মতো খুঁজল। রাতে রাস্তায় ঘুরতো, বৃষ্টিতে ভিজে কাঁদতো। তার হৃদয় বলতো, সুপর্ণা ছাড়া বাঁচব না। বিয়ের দিন সুপর্ণা লাল বেনারসি পরে বসে আছে, চোখে জল কিন্তু হাসি মুখে। বাবা মা খুশি। হঠাৎ দরজায় শব্দ। অর্ণব ঢুকলো, ভিজে, চুপচাপ, চোখ লাল। সবাই অবাক। অর্ণব সোজা সুপর্ণার সামনে দাঁড়ালো, গলা ভেঙে বলল, সুপর্ণা, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তুমি বলনি কখনো। আজ শেষবারের মতো জিজ্ঞেস করছি, শুধু একবার বলো তুমিও আমাকে চাও। ঘর নিঃশব্দ। সুপর্ণার চোখে থেকে জল গড়িয়ে পড়ল। সে উঠে দাঁড়ালো, ধীরে ধীরে অর্ণবের কাছে গেল, তার হাত ধরে বলল, অর্ণব, আমিও তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই, চিরকাল। সবাই চুপ। সুপর্ণার বাবা রেগে লাল, কিন্তু সুপর্ণা বলল, বাবা, আমি তোমাদের জন্য সব করেছি, কিন্তু ভালোবাসা তো ছাড়া যায় না। অর্ণব ছাড়া আমি বাঁচব না। অর্ণব সুপর্ণাকে জড়িয়ে ধরল। দুজনের চোখে জল, কিন্তু হাসি। বাবা মা প্রথমে রাগলেন, কিন্তু সুপর্ণার চোখের আকুলতা দেখে নরম হলেন। বললেন, যদি এতটাই ভালোবাসো, তাহলে আমরা আর বাধা দেব কেন? বিয়ের মণ্ডপে সুপর্ণা আর অর্ণব ফুলের মালা বদল হলো। বৃষ্টি পড়ছে বাইরে, কিন্তু ভিতরে শুধু ভালোবাসার আলো। অর্ণব সুপর্ণার কানে ফিসফিস করে বলল, আজ থেকে তুমি আমার, চিরকালের জন্যে। সুপর্ণা হেসে বলল, আর তুমি আমার। শুধু একবার নয়, প্রতিদিন বলবো, আমি তোমাকে চাই।
দুজনে হাত ধরে দাঁড়ালো, পিছনে সবাই হাততালি দিল, বৃষ্টির ফোঁটা যেন আশীর্বাদ। সমাপ্ত। তো আজকের গল্প তোমাদের সবাই কেমন লাগলো? আজকের গল্প ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানিও কেমন লাগছে। আর এরকম ভালো গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।